আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি সিঙ্গিমারি। কাচারি বাজার থেকে সিঙ্গিমারির দূরত্ব 9 কিলোমিটার। ওখানে একটা অনেক পুরাতন রেলওয়ের ব্রিজ আছে। আশপাশের জায়গাগুলো খুবই সুন্দর। আমি মাঝে মাঝেই যাই। জায়গাটা লোকালয় থেকে দূরে হওয়ায় বেশ কোয়াইট, বেড়াতে যাওয়ার জন্য আদর্শ জায়গা। আজকে সকালে একটু বৃষ্টি হয়েছে, তারপর থেকে সারাদিন রোদ ছিল। এখন একটা হালকা বাতাস হচ্ছে। ওয়েদারটা খুবই কমফোর্টেবল, বাইক রাইডিং এর জন্য আইডিয়াল। বিকালের এই সময়টাতে ট্রাফিক খুব কম থাকে, ফাঁকা রাস্তায় আরামসে ঘুরে আসা যাবে। আজকে আমার সাথে আছে আমার ছেলে। ও বাবার মতো ঘোরাঘুরি করা খুব পছন্দ করে। চলুন তাহলে সিঙ্গিমারি ঘুরে আসি।
হবে না।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।